আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে এই খুব সুন্দর অ্যানিমেল থিমের কেকটি আপনাদের সামনে ডেকোরেশন করে দেখাবো। আর এটা একটা সেমি ফন্ডেন্ট যেহেতু কেক, তাই ফন্ডেন্টের কাজগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। ছোট ছোট ক্লিপস নিয়ে আমি এই প্রসেসগুলো দেখাচ্ছি যে এগুলো আমি কিভাবে তৈরি করেছি। ডিটেলস ভিডিও দেখানো পসিবল না, কারণ এখানে প্রচুর সময় লাগে, আর এত ডিটেলস দিলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, যেটা আপনারা নিজেরাই দেখতে পছন্দ করবেন না। তাই খুব যতটুকু শর্ট করে দেখানো পসিবল আমি দেখানোর চেষ্টা করছি। আমি এখানে হাতিটাকে বানানোর চেষ্টা করছি, আর আমি সব কিছু আলাদা আলাদাভাবে রেডি করে নিয়ে জাস্ট এগুলোকে অ্যাসেম্বল করছি একসাথে। সেমভাবেই আমি অন্যান্য যে কাজগুলো করেছিলাম, মানে ডেকোরেশন যা যা ছিল সব কমপ্লিট করে নিয়েছি। আর এখানে আমি একটি কেক আমি ফ্রস্টিং করে রেখেছিলাম, পুরোপুরি কমপ্লিট করেছি। ওপরে এখানে সাদার উপরে নীল কালার দিয়ে আমি এটাকে কাজ করে নিয়েছি। আর এটাতে আমি মানে কেকটা রেডি করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর রেখে দেওয়ার পরে আমি ফন্ডেন্টের জিনিসগুলো রেডি করেছি। এখন ফন্ডেন্টের জিনিসগুলোকে আমি সুন্দর করে কেকের উপরে সাজিয়ে দিচ্ছি। আর এটা যে আপু অর্ডার করেছিলেন এই কেকটা, এটা মূলত দুটো ডিজাইনকে কম্বাইন করে আর কি আপু অর্ডার করেছিলেন। আপু কেকের ওপরের অংশ মানে হাতিটা, বেলুনগুলো, এগুলো ছিল অন্য একটি কেকের ডেকোরেশন। আর নিচের যে পার্টটা আমি মোবাইলে দেখিয়ে দিচ্ছি, আর নিচের যে পার্টটা সেটা হবে মোবাইলে দেখানো ছবি অনুযায়ী। তবে এখানে ডিফারেন্স একটি, যে আপুর রেফারেন্স পিকচারে যে কেকটা ছিল সেটা আমি করেছিলাম গ্লিটার কেক হিসেবে, আর এখানে আমি গ্লিটারটা ইউজ করছি না। গ্লিটারটা বাদ দিয়ে বাকি সব কিছু সেম করে রাখার চেষ্টা করেছি। আর ওপরে হাতির অংশটা আপু আরেকটি কেকের ছবি থেকে আপু নিতে বলেছিলেন। যাই হোক, দুটো কেকের ডিজাইনকে কম্বাইন করে আমি এটাকে কমপ্লিট করেছি। আর এখন এর উপরে কিছু ছোট বড় বিভিন্ন সাইজের সুইট বল লাগিয়ে দিচ্ছি। কেকের ডেকোরেশনটা নীল কালার যে কেকটা ছিল সেটা আমারই করা ছিল, আর আপু এই কেকটা দুটো ডিজাইনটাকে কম্বাইন করে দিয়েছিলেন। আপু আমাদের পেজে আগেও কেক অর্ডার করেছেন, আর এই কেকটা আপু এত সুন্দরভাবে ডিটেলভাবে আমাকে বুঝিয়ে দিয়েছিলেন যাতে আমি একটুকু ভুল না করি। আর আপুকে অনেক অনেক থ্যাঙ্কস। এর আগেও আপু আমাদের কাছ থেকে কেক অর্ডার করেছেন এবং এখনও করলেন, আর ইনশাল্লাহ আগে সামনেও করবেন ইনশাল্লাহ। তা আপু কেক খুব পছন্দ করেছেন এবং ডিজাইনটাও পছন্দ করেছেন। আপু বলেছিলেন উপরের হাতিটার কালারটা আমার পছন্দ মতো দিয়ে দিতে, তবে আপুর দেওয়া রেফারেন্স পিকচার যে কালারটা ছিল সেটাই এখানে ভালো লাগছিল, তার জন্য আমি ভাবলাম যে এটাই করে দিই। এখন আমি ক্রিম দিয়ে কেকের নিচের যে অংশটা রয়েছে সেখানে ছোট ছোট করে বর্ডার করে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার অ্যানিমেল থিমের কেক। দুটো কেকের ডেকোরেশনকে কম্বাইন করে করা হয়েছে, তবে যেহেতু দুটো কেকের ডেকোরেশন একসাথে ছিল তাই ভাবছিলাম কেমন হবে না হবে, তবে আলহামদুলিল্লাহ ফাইনাল লুকটা খুব সুন্দর ছিল। আর এটা আমার কেকের ব্র্যান্ডিং লোগো। আর এই তো কমপ্লিট হয়ে গেল। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আর ভিডিও সম্পর্কিত কোনো যদি মতামত থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাবেন। প্রয়োজন বোধ করলে অবশ্যই ভিডিওগুলোকে একটু শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।